আসসালামু আলাইকুম গাইস, আজকে আমি চলে আসছি। আমি আরেকটা আমার ফ্যামিলির সদস্য বা আমি ভিডিও কন্টেন্ট তৈরির জন্য একটা ট্রাইপড নিয়েছিলাম। এটা অবশ্যই বড় ইয়াংটেং ব্র্যান্ডের। আমি বলতেছি এই ব্র্যান্ড হচ্ছে ইয়াংটেং ব্র্যান্ডের। এটার মডেল কত আমি বলি। এটা হচ্ছে মডেল হচ্ছে যে দেখতেছেন VCT-691। এই মডেলটা আমি জাস্ট ক্যামেরা স্ট্যান্ড প্লাস হচ্ছে যে মোবাইল মাউন্ট ব্যবহার করে এটা ভিডিও রেকর্ড করতে পারবো। তা আমি মূলত শর্ট তৈরি করতেছি, এই জন্য শর্ট 1 মিনিটের উপরে। এই কারণে এটা আনবক্সিং করে যাবতীয় প্রোডাক্টগুলো আমি দেখাতে পারবো না, বিস্তারিত বলতে পারবো না। এই জন্য লং ভিডিওতে আমি বলবো। শর্ট ভিডিও জাস্ট আমি যে একটা ইয়াংটেং ব্র্যান্ডের ট্রাইপড কিনেছিলাম, এটা আপনাদেরকে আমি প্র্যাকটিক্যালি দেখাচ্ছি। এটা ইয়াংটেং ব্র্যান্ডের অরিজিনাল প্রোডাক্ট। এটার ওয়েট সর্বোচ্চ মনে মেবি ইয়াংটেং ব্র্যান্ড ভিডিও ট্রাইপড এখানে লেখা আছে। তো ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করে দিবেন বন্ধুদের সাথে। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।